লাল কচি সবুজ পাতার কোণে রৌদ্রের ঝিকমিক, বুড়ো হলুদ পাতাগুলো কবে ঝরে গেছে নিঃশব্দে। সাদা সজনে ফুল বিছানো পথ বেয়ে, বসন্ত তুই এলি। বসন্ত এসে গেছে, আমাদের মনে মনে অনেক আনন্দ, অনেক রঙের মেলা। তাই বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী দেন কেন সহজে, মরণে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত জানু হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনী। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ, যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসিয়ে গত রাত্রের ফুল, ঝিরঝিরে পাতা পোশাক খুলেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়া যে একখানি বড় বেশি, অভিমান সেও দিতে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনের শুধু পাগল ঝরেছে ঘরে। সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তর। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে নিজু, রক্ত ঝরালে বাকল খুশিয়ে দেখো। আমাকে চিনতে ভুল করো না হে নিজু, রক্ত ঝরালে বাকল খুশিয়ে দেখো। নমস্কার। এবার আবার বাহার সুরচন্দ্রার আরেকটি গান মনে মনে লাগে হলো।